নমস্কার, আমি অর্পিতা। আপনারা দেখছেন ব্লেসিংস অফ কসমিক ফল্ট। আজকে আমি আরেকটি অ্যাঞ্জেল নাম্বার নিয়ে চলে এসেছি। এই অ্যাঞ্জেল নাম্বারটি হলো আমরা সাধারণত সর্দি কাশিতে ব্যবহার করব। যখন প্রচুর সর্দি কাশি হয় তখন আমাদের ভীষণ একটা প্রবলেম হয়ে থাকে, তো এই অ্যাঞ্জেল নাম্বারটি আমরা ব্যবহার করতে পারি। নাম্বারটি হলো 611। নাম্বারটি আমরা সাধারণত বডির বাঁদিকে এবং জলের বোতলে, এছাড়া যে মাথার বালিশে আমরা পিলো কভার ইউজ করি সেই কভারে সাদা কাগজের মধ্যে ব্লু কালির পেন অথবা মার্কার দিয়ে লিখে রাখবো এইভাবে। আর সারাদিনে 45 বার করে দিনে 3 বার, অন্তত 3 বার জপ করব, তাহলেই আমরা এই সমস্যা থেকে মুক্তি পাবো।